আসসালামুআলাইকুম প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, নিশ্চয়ই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে যে থাম্বনেলটি দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুতে বাইক চলাচল কোর্ট থেকে নিষেধাজ্ঞা, মানে খারিজ হয়েছে, রিট খারিজ হয়েছে। তার মানে হচ্ছে এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো এবং রাইড শেয়ারিং নিয়ে কিছু কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। তো চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। বন্ধুরা, গতকালকে একটা নিউজে দেখলাম টিভি চ্যানেলে যে আদালত থেকে রিট খারিজ করে দিয়েছে যে পদ্মা সেতুতে বাইক চলাচল নিষেধাজ্ঞা, মানে চলবে না আর। তো পদ্মা সেতু বাইক চলাচল নিয়ে মানুষ, আইনজীবীরা তারা একটা রিট করেছিল যে যেন বাইক চলাচল করতে পারে, কিন্তু আদালত তা গ্রহণ করেনি, খারিজ করে দিয়েছে। এখন কথা হচ্ছে যে খারিজ করে দিল, দেখেন শুধু পদ্মা সেতু নয়, পদ্মা সেতু ছাড়া অন্যান্য যে সেতু আছে, বঙ্গবন্ধু সেতু, যমুনা সেতু, তারপর হচ্ছে সুফিয়া কামাল সেতু, বুড়িগঙ্গা সেতু, কাশপুর ব্রিজ, মানে অনেক সেতুই আছে, তাই না? মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, অনেক সেতুতে কিন্তু বাইক চলাচল করে। কিন্তু পদ্মা সেতুতে কেন বাইক চলাচল করতে পারবে না? কেন আদালত পর্যন্ত এটা গড়াবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। আর আমি এ ব্যাপারে বলতে চাচ্ছি যে সব সেতুতে যখন বাইক চলতে পারে, তাহলে পদ্মা সেতুতে কেন বাইক চলতে পারবে না? কেন চলতে পারবে না পদ্মা সেতুতে বাইক? এই কারণটা আমি আপনাদেরকে এখন বলছি। কারণটা হচ্ছে, যেদিন পদ্মা সেতু উদ্বোধন করা হলো সেদিন যারা রাইড শেয়ার করে তারা কিন্তু ওখানে পদ্মা সেতু উদ্বোধন করতে যায়নি, তাই না? উদ্বোধন না, মানে তারা কিন্তু আনন্দ উল্লাস করতে কিন্তু পদ্মা সেতুতে উঠতে যায়নি বা দেখতে যায়নি। গিয়েছে কারা? কিছু কিছু ব্লগার, কিছু কিছু টিকটকার, এবং কি কিছু কিছু ভদ্র ঘরের সন্তানেরা, তারা সেখানে হই হুল্লা করে কেউ পদ্মা সেতুর নাট খুলে দিয়েছে, কেউ পদ্মা সেতুতে টিকটক শুরু করেছে, কেউ পদ্মা সেতু নিয়ে ব্লগ করেছে, এবং কি শেষ পর্যন্ত দেখা গেল ওভার স্পিড চালানোর কারণে দুটি ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এটা তো আপনারা জানেন। সেই থেকে কিন্তু পদ্মা সেতু বন্ধ। তো এখন আমার কথা হচ্ছে, সরকারের যে এত বড় একটা উদ্যোগ নিয়েছিল যে পদ্মা সেতু তৈরি করার, সেই সফলতা তারা এনেছে এবং করেছে সফলতা তারা। এখন এই পদ্মা সেতুতে মনে করেন দেখা যাচ্ছে যে অন্য যানবাহন কিন্তু সবই চলতেছে, জাস্ট এই বাইকগুলো কিন্তু চলতেছে না। চলার না কারণটা হচ্ছে, আমরা যারা ভদ্র ঘরের সন্তান আছি না, এবং ভদ্রলোকের ছেলেপেলে আছে, তারাই কিন্তু এই জিনিসটা নষ্ট করে দিয়েছে। তারা সেখানে গিয়ে ওই উল্লাস করবে, টিকটক করবে, ভিডিও বানাবে, ব্লগ করবে, অ্যাক্সিডেন্ট করবে, দুর্ঘটনা করবে, ওভার স্পিডে গাড়ি চালাবে। এই সব কিছু বিবেচনা করে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সেখানে আর বাইক চলাচল করতে পারবে না। তো এই বিষয় নিয়ে আইনজীবীরা একটি পক্ষ তারা রিট করেছিল যেন পদ্মা সেতুতে বাইক চলে, কিন্তু আদালত সেই রিট খারিজ করে দিয়েছে যে এই পদ্মা সেতুতে বাইক চলাচল করতে পারবে না। ব্যাপারটা ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। এখন পদ্মা সেতুতে বাইক নিয়ে কারা যায়? আমরা যারা রাইড শেয়ার করি, আমাদের তো ইচ্ছেও হয় না যে এত দূরে আমরা বাইক নিয়ে ঘুরতে যাই। আমরা তো সারাটা দিন রাইড শেয়ার করেই ব্যস্ত ঢাকা শহরে। যায় ওই যে আমি বললাম না, কিছু ভদ্র ছেলে পেলে আছে, তারা যায় উল্টা পাল্টা ঝিকঝাক যে গাড়ি যেগুলো চালায় তারা, ডানে বামে নাচানাচি করে গাড়ি চালায়, মনে হচ্ছে কি নাচতেছে বাইক, এইভাবে গাড়ি চালায়, বাইক চালায়, তারা যায়। তাদের জন্য আজকে এই পদ্মা সেতু বন্ধ। তো যাই হোক, পদ্মা সেতুর ব্যাপারে যতটুকু আমি শুনেছি
রিট খারিজ হয়ে গিয়েছে, এখনও পদ্মা সেতুতে বাইক চলাচল করতে পারবে না। এই সাবজেক্টটা এখন বাদ দিই, এখন আসেন রাইড শেয়ারের ব্যাপারে আমি কিছু কথা বলি। কিছু টিপস দিব রাইড শেয়ার সম্বন্ধে। শীত কিন্তু চলে যাচ্ছে, গরমের দিন কিন্তু চলে আসছে। আপনারা যারা রাইড শেয়ার করতে আসতেছেন আপনারা রেডি হয়ে থাকবেন যে হয়তো সামনের মাসে আপনাদের আসতে হবে, এসে আপনারা রাইড শেয়ার করবেন, প্রস্তুতি নেবেন আপনারা, ঠিক আছে। কিন্তু আমার এই কথাগুলো কেউ না, মানে কিছু কিছু মানুষ মেনে নিতে পারে না। তারা বলে যে আমার ভিডিও দেখে তারা উৎসাহিত হয়ে ঢাকায় এসে বাইকের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং রাইডারদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তার কারণে ট্রিপ কমে যাচ্ছে, ভাড়া কমে যাচ্ছে। এটা কোনো কথা হলো? এখন ধরেন আপনাকে আমি প্রশ্ন করি, ধরেন আপনি আমাকে বললেন যে ভাই আপনার কারণে আপনার ভিডিও দেখে রাইড শেয়ারের আজকের এই অবস্থা। তো আমি তাকে বলবো যে আপনি যখন রাইড শেয়ার করতে ঢাকা আসছেন, যেদিন আপনি কেন আসছেন? আপনি কিসের জন্য রাইড শেয়ার করতে ঢাকা আসছেন? আপনার মতো তো এরকম আরও অনেক ভাই আছে বেকার, চাকরি পাচ্ছে না, পড়ালেখা করতে পারতেছে না, টাকার জন্য অভাব আছে, অনটনে আছে, ঋণ আছে। তাদেরও তো ইচ্ছে হয় ঋণ শোধ করার, পড়ালেখা করার, বেকারত্ব মুক্ত হোক, এগুলো তো তাদেরও তো ইচ্ছে। তাই তারাও তো ঢাকায় এসে এই রাইড শেয়ার করতে চায়। আপনি রাইড শেয়ার বন্ধ করে দেন, তাহলে আমিও ভিডিওতে আর কাউকে বলবো না যে আর রাইড শেয়ার করবেন না আপনারা, ঠিক আছে। কারণ আপনার অভাবের কারণে আপনি ঢাকা আসছেন রাইড শেয়ার করতে, আরও মানুষও আছে, আপনি শুধু মানুষ একা নয়, মানুষ কিন্তু পুরো বাংলাদেশেই আছে রাইড শেয়ার করতে আসতে চায়। তো যাই হোক, যে ভাইটি কমেন্ট করেছিল তাকে আমি আমার উত্তরটা পেয়ে গেছেন। আর মেইন কথা হচ্ছে আপনারা রাইড শেয়ার করবেন, ভালো কথা। রাইড শেয়ার পেশাটা একটা কিন্তু স্মার্ট একটা পেশা। হ্যাঁ, এটাকে ফ্রিল্যান্সিংও বলে, কিছু কিছু সময় কিন্তু ফ্রিল্যান্সিং করা হয় এটাকে। এখন এই পেশাটাকে আমরা কিন্তু নিম্ন একটা স্থানে নিয়ে গেছি। নিম্ন স্থানটা হচ্ছে যে রিক্সাওয়ালা, বুঝেন আপনারা? রিক্সাওয়ালা দেখেন না? রিক্সাওয়ালার চেয়েও আমরা নিচে নেমে গেছি এই রাইড শেয়ার পেশায়। কারা করে এগুলো? যারা কন্ট্যাক্টে ভাড়া মারে, ট্রিপ নিয়ে কারাকারি, যাত্রী নিয়ে কারাকারি, কে কার আগে যাবে, কে কম টাকায় যাবে, এরকম তারা। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, যারা পাঠাও অ্যাপস, উবার অ্যাপস এবং অন্যান্য অ্যাপস ব্যবহার করে, তাদের বেলায় কিন্তু এরকম হয় না। যাত্রী নিয়ে কারাকারি হয় না, কোথাও রাইডার মারামারি হয় না, ঝগড়া হয় না, কোনো কিছুই হয় না, ঠিক আছে। তো আপনাদের কাছে বলবো, যারা রাইড শেয়ার করতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা অ্যাপস ভিত্তিক রাইড শেয়ার করবেন। কারণ যদি বাংলাদেশে রাইড শেয়ার থাকে কোনো দিন, তাহলে এই অ্যাপস ভিত্তিক রাইড শেয়ারটাই কিন্তু থাকবে। কন্ট্যাক্টে ভাড়ার দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্যাপারটা আপনারা ভালোভাবে বুঝে নিন। কন্ট্যাক্টে ভাড়া মারার উদ্দেশ্যে যে আপনারা ঢাকা শহরে আসবেন, সেটা মাথা থেকে ঝেড়ে একদম নিয়ে আসবেন। আর কিছু কিছু লোক বলে যে আমি এই অ্যাপসের ব্যাপারে যে কথাগুলো বলি, যে কেন আপনারা অ্যাপসে চালাবেন, অ্যাপসে রেজিস্ট্রেশন করবেন, পাঠাও তো চালান, উবারে চালান, এগুলা যখন আমি ভিডিওতে বলি, তখন কিছু কিছু লোক আছে তারা আমাকে বলে আমি পাঠাওয়ের দালাল, উবারের দালাল, পাঠাও থেকে কমিশন পাই, উবার থেকে কমিশন পাই, হ্যাঁ, তাদের হয়ে আমি ভিডিও বানাই। অনেক কথা বলে মানুষ, কিন্তু অনেক মানুষ কথা বললেও আমি তাদের কথায় কখনো কান দিই না। আমি আমার গতিতে চালিয়ে যাচ্ছি, আমার ভিডিও বানিয়ে যাচ্ছি। আমি যেটা দেখতেছি যে জিনিসটা ভালো, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আমি তো আপনাকে জেনে শুনে কোনো বিপদে ফেলতে পারি না। আপনি তো বড় হয়েছেন, বয়স হয়েছে আপনাদের, যারা রাইড শেয়ার করতে আসবেন বা করতেছেন, তাদের বয়স 25, 30, 40, 50, 60 তো আছে। আপনাদের কি মাথায় তো জ্ঞান বুদ্ধি অবশ্যই আছে, আপনারা তো বুঝতে পারেন ব্যাপারটা, যে কোনটা ভালো বলে এই লোক আর কোনটা খারাপ বলে।
বুঝেন না আপনারা? তা আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলি যে অ্যাপস ভিত্তিক যদি আপনারা চালান তাহলে কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত আপনারা। আর যদি কন্ট্যাক্টে চালান তাহলে তো রিস্ক অবশ্যই আছে। এখন যদি বলেন যে আমি পাঠাওয়ার হয়ে টাকা খেয়ে ঘুষ খেয়ে পাঠাও দালালি করতেছি, আসলে এটা ভুল ধারণা ভাই। কারণ কি জানেন, পাঠাও বর্তমানে আমার কাছে 400 টাকা পায়, ডিউ আছে সেখানে আমার পাঠাও, আমি সেই 400 টাকা দিতে পারতেছি না তাদের, আর তো আমি সেখানে দালালি ঘুষের কথা বলতেছেন। পাঠাও অফিস থেকে যদি বুঝতাম যে হ্যাঁ দালালি করি, আপনাদের কথা মেনে নিতাম। পাঠাও অফিস থেকে যদি বা উবার অফিস থেকে যদি আমাকে বলতো যে ভাই আমাদের হয়ে একটা অ্যাডভার্টাইজ করেন, একটা ভিডিও বানান, একটা কিছু করেন, তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ আমি যেহেতু ওনাদের হয়ে কাজ করতেছি, তাহলে তো আমাকে দালাল আপনারা বলতেই পারেন। কিন্তু আমি তো তাদের হয়ে কোনো কাজ করছি না, কেন দালাল বলবেন? আমি আমার মতো কাজ করে যাচ্ছি। কোনটা ভালো হবে আপনাদের জন্য, কোনটা খারাপ হবে, সেইটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সব সময়, যেন বিপদে আপনারা না পড়েন। এই যে দেখেন বর্তমানে যারা কন্ট্যাক্টে ভাড়া মারে তাদেরকে কিন্তু ধরতেছে ট্রাফিক সার্জেন্ট, পুলিশ, তারা ধরতেছে। কেন ধরতেছে? কন্ট্যাক্টে ভাড়া মারার জন্য। আপনি যদি অ্যাপস ভিত্তিক ভাড়া মারেন তাহলে একটি আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে, এনলিস্টমেন্ট সার্টিফিকেট, যেটা বিআরটিএ থেকে অনুমোদিত। মানে সেই সার্টিফিকেটটা হচ্ছে যে বিআরটি থেকে আপনাকে অনুমতি দিল যে আপনি ঢাকা শহরে রাইড শেয়ার করতে পারবেন, সেই সার্টিফিকেট। আর সেই সার্টিফিকেটটা নিতে হলে আপনাকে অবশ্যই ঢাকা মেট্রো হতে হবে, আপনার বাইকের সিরিয়াল। ঢাকার বাইরের কোনো বাইক এই এনলিস্টমেন্ট সার্টিফিকেট পাবেন না, এটাও আপনারা মনে রাখবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক ভিডিওটা বড় হয়ে গেছে। সব শেষে লাস্ট একটি কথা বলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সেটি হচ্ছে, আপনারা যারা বাইকে হেডলাইটের পরিবর্তে ফগ লাইট লাগান, যেটাতে আলো বেশি, সেটা কিন্তু সেই লাইট লাগালে কিন্তু মামলা তো নিশ্চিত এটা আছেই, এবং কি দুর্ঘটনাও ঘটার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। ধরুন আপনার বাইকে সামনে দেখার জন্য আপনি ফগ লাইট ব্যবহার করলেন, দুই পাশে দুইটা, হেডলাইটেও ব্যবহার করলেন, অনেক পাওয়ারি একটা লাইট, এলইডি লাইট ব্যবহার করলেন আপনার সুবিধার জন্য। কিন্তু অপর সাইড থেকে যে গাড়িটা আসবে, সেই গাড়িটা আপনার যে লাইটের যে আলোগুলো তার চোখে পড়বে, সে কিন্তু কন্ট্রোল করতে পারবে না তার গাড়ি, সে কিন্তু এসে আপনাকেই মেরে দিবে। এভাবে কিন্তু দুর্ঘটনা ঘটে। আর দিনের বেলায় ফগ লাইট যদি পুলিশ, সার্জেন্ট, ট্রাফিক দেখে, তো খুলে তো রাখবেই, সাথে সাথে আপনাকে মামলা দিয়ে দেবে, হয়তো 10,000 টাকা মামলা, নয়তো 5,000 টাকার মামলা। তো তাই দয়া করে অনুরোধ, আপনার বাইকে যে লাইটটি আছে সেই লাইটটি ব্যবহার করবেন। ঢাকা শহরে তো প্রচুর আলো, লাইট মানে ফগ লাইটের দরকার হয় না, হেডলাইট হলেই যথেষ্ট। কেন সাধারণ ওগুলো ব্যবহার করে আপনারা ঝুঁকিতে থাকবেন, অ্যাক্সিডেন্ট করবেন, দুর্ঘটনা করবেন, মামলা খাবেন? কেন দরকার? কোনো দরকারই নেই। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার শেষ কথাটা। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।